চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, আমরা খুব ভালো আছি। তো চলো আরও একটা টয় কালেকশনের ভিডিও নিয়ে চলে এসেছি নতুন। তোমরা বলেছিলে যে টয় কালেকশনের ভিডিও আরও বেশি করে দেওয়ার জন্য, অনেকে অনেক রকম ভিডিও চেয়েছো। তো কদিন ধরে খুব রিকোয়েস্ট আসছিল যে ডলের কালেকশন দেখানোর জন্য, মানে বারবি ডল কালেকশন ভিডিও শেয়ার করার জন্য অনেক দিন ধরে রিকোয়েস্ট আসছে। তো আমি সময় করে উঠতে পারছিলাম না ভিডিওটা বানাবো। তো ফাইনালি আজকে চলে এসেছি। কালকে দেখলাম যে সানডে আছে, কালকে ভিডিওটা দিতে পারবো, সেজন্য আজকে বসে পড়েছি যে বারবি ডল কালেকশনের ভিডিও মানে বানাবো বলে, ঠিক আছে, তোমাদের জন্য। তো চলো বেশি কথা বলে দেরি না করে তোমাদেরকে পরপর সব বারবি ডলগুলো দেখিয়ে দিই। এই দেখো সব নিয়ে চলে এসেছি, যা যা ছিল আপাতত এগুলো, মানে সব যে কটা বারবি ডল আছে সব নিয়ে এসেছি। সব কিছুই মানে এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর কমেন্ট করে জানাবে, তার সাথে সাবস্ক্রাইব করবে। যারা নতুন আছো অবশ্য করেই সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে, যাতে এইরকম টয় কালেকশনের ভিডিও তোমরা আরও বেশি করে দেখতে পাও। ঠিক আছে বন্ধুরা, তো চলো আর বেশি কথা না বলে তোমাদেরকে এক এক করে আমি সব ডলগুলোকে দেখিয়ে দিই। আর এই সব কটার দাম হয়তো আমি সেরকম বলতে পারবো না, কারণ এগুলো তো আমি কিনিনি, এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড কিনেছে ওদের জন্য, বাচ্চাদের জন্য এক এক করে। হয়তো ওরা কোনো সময় কোথাও ঘুরতে গিয়েছিল তখন হয়তো কেনা হয়েছে, তাই সব কিছুর দাম আমার মনে নেই। তো তোমাদেরকে জাস্ট আমি ডলগুলো দেখিয়ে দিচ্ছি। তোমরা আশা করি তোমরাও তো খেলাধুলা করো বা তোমাদের ঘরেও খেলনা আছে, তো তোমরা নিশ্চয়ই জানতে পারবে, মানে বুঝতে পারবে যে কোনটার কীরকম দাম হতে পারে। তো দামগুলো কিন্তু আমি বলতে পারবো না, ঠিক আছে। তো চলো আমি তোমাদেরকে এখন সবকটা পুতুল মানে সবকটা বারবি ডল এখন এক এক করে দেখিয়ে দিই, আর তোমরা দেখতে থাকো। তো সবার আগে দেখো, আর না সবার আগে আমি শুরু করছি এই বক্সটার থেকে, তারপরে নতুন যেগুলো বক্স প্যাকিং আছে সেগুলো পরে দেখাচ্ছি। সবার আগে এইখান থেকে শুরু করছি, ঠিক আছে। তো দেখো এই ডলটা কেমন দেখতে, আমার এই ডলটা খুব ভালো লাগে। এটা আসলে মিষ্টুরও খুব পছন্দের একটি ডল, এই বারবি ডলটা। এটার সাথে একটা মেল আছে, মেল বারবি, সেটা হচ্ছে এইটা। এই দুটো সেট একসাথে ছিল, তাই তোমাদের একসাথেই দেখাচ্ছি। এটার কোটটা মানে ব্লেজারটা বিগড়ে গেছে, তার কারণ হচ্ছে আমার ছেলে ওর জামা কাপড়টা মানে ডিজাইন মাপ ছিল, হয়তো জানি না কি করছিল, মানে একটা হাত এখানটা দিয়ে লুজ হয়ে গিয়ে ড্রেসটা মানে উপরে যে ব্লেজারটা খুলে ওই শোকেসের মধ্যে পড়েছিল। তো সেটাকে আবার পরিয়েছি, ঠিকঠাক পরিয়েছি কিনা জানি না। তো দেখো এই দুটো সেট, এটা অনেক আগেরই কেনা এগুলো যদিও। আর আমি তোমাদের যে খেলনাগুলো দেখাচ্ছি, মানে যে বারবি ডলগুলো তোমাদের সাথে শেয়ার করছি, এগুলো কিন্তু খুব একটা বেশি দামের না। অনেকে হয়তো কমেন্ট করবে যে এক্সপেন্সিভ খেলনা দেখাচ্ছ বাচ্চাদেরকে, মানে বাচ্চাদের উপর খারাপ প্রভাব পড়বে, এরকম কোনো কিছু না। আজকালকার দিনে টুকটাক খেলনা যেগুলো বাচ্চাদের জন্য কেনা হয়, আমি সেই রকমই কিছু খেলনা কিন্তু সবসময় শেয়ার করি। আহামরি কিছু এক্সপেন্সিভ কোনো খেলনা কোনো ডল আমি কিন্তু আমার ভিডিওতে শেয়ার করিনি আজ পর্যন্ত, শুধুমাত্র গোপালের ওই বড়ো গাড়িটা ছাড়া, ঠিক আছে। তো দেখো এই যে এই দুটো ডল একসাথে ছিল প্যাকেজিংয়ে, তো দুটো সেট আর কি, একটা হচ্ছে ফিমেল বারবি, একটা হচ্ছে মেল বারবি। তো এইরকম সেটটা কেমন লাগছে দেখতে। তারপরে দেখো এই যে বারবি ডলটা, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। তো ওর চুলটা আবার এরকম সামনে দিয়ে আনা হয়েছে, সামনে দিয়ে। এটা আমার বোন বেড়াতে এসেছিল, ওদের সাথে ও খেলতে শুরু করে দেয়, দিয়ে চুলটাকে এরকম করে নাকি বেঁধে দিয়েছে, ওরা বলছে মাসি বেঁধে দিয়েছিল। তো তো যাই হোক, চুলটা কিন্তু এরকম বাঁধা ছিল না, কিন্তু চুলের স্টাইলটা চেঞ্জ করে দিয়েছে ওরা, কখন করেছে আমি বলতেও পারবো না। তো দেখো ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। তো এই হচ্ছে একটা সুন্দর বারবি। তো এই দেখো এবার দেখালাম তোমাদেরকে এই বারবিটা দেখিয়ে দিলাম। ড্রেসটাও দেখে নাও কেমন সুন্দর, বেগুনি কালারের পার্পল কালারের সুন্দর ড্রেস পরা এই বারবিটা, ঠিক আছে। তো এই হয়ে গেল, চুলটাকে চেঞ্জ করতে হবে, এটা এখন অদ্ভুত টাইপের লাগছে। হলো এই দুই রকম দেখানো হলো। এবারে চলো আরও একটা বারবি দেখাচ্ছি। তো তারপরে দেখো এই যে বারবিটা, এইটারও চুলটা বেঁধেছে। এটার আবার হাতটাকে দেখো ফোল্ড করা যায়, খুব সুন্দর। এটা হাতের যে রিস্টটাকেও এটাকেও কিন্তু নাড়ানো যায়, এখানটা রয়েছে এলবোটাকেও এরকম নাড়ানো যায়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ হাতটাকে নাড়ানো যায়, এটা কিন্তু খুব সুন্দর, এটা কোয়ালিটিও ভালো, এটা একটুখানি দামি, ঠিক আছে। তো চুলটা দেখতে পাচ্ছ কি কালারের চুল, এই যে
এই কালারের চুল, খুব সুন্দর চুলের কালারটাও খুব মিষ্টি। আর ড্রেসটা দেখো কেমন, এই যে ড্রেসটা হচ্ছে এইরকম, এই যে ড্রেসটা, ঠিক আছে। তো এগুলো যে শোকেসের মধ্যে একসাথে সব বারবিগুলো থাকে, তো সব এই জামা কাপড়গুলো কুঁচকে গেছে একসাথে সাজিয়ে রাখতে গিয়ে। এই দেখো, এই হচ্ছে আরেকটা বারবি, খুব সুন্দর না এই বারবিটা? এটা হচ্ছে মানে এটার দামটা আমার ঠিক মনে নেই, এটা 200 কত টাকা, মানে 300 টাকার মতো মনে হয় দাম ছিল বারবিটার, 299 টাকা নাকি 399 টাকা এরকম হবে। যাই হোক, অফারে কেনা, 399 দাম ছিল, ওটা মনে হয় অফারে 299 টাকায় পাওয়া গেছে এই বারবিটা। তো এই বারবিটা হয়ে গেল, ঠিক আছে। তো দেখিয়ে দাও পেছনটা, দেখিয়ে দিই। পেছনেও কিন্তু ডিজাইনটা হচ্ছে এইরকম প্লেন, আর সামনেটা এরকম কুচি দেওয়া আছে। ড্রেসটাও কিন্তু বেশ ভালো, অনেকটা কাপড় দিয়ে সুন্দর করে বানানো, ঠিক আছে। তো দেখো, তো ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, পেছনটা হচ্ছে এইরকম। তো হয়ে গেল এই বারবিটা, এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি, আর এর মধ্যে রাখছি, বাস্কেটটার মধ্যে রাখছি। তারপরে এই বারবিটা কিন্তু কোমরটাও নাড়ানো যায়, মানে সব কিছু ফোল্ড করা যাবে এরকম। তো তারপরে দেখো এই যে একটা বারবি, কি সুন্দর ড্রেসটা, দেখো ভালো করে দেখে নাও। ড্রেসটা হচ্ছে এইরকম, এই যে বারবিডলের মুখটা হচ্ছে এইরকম, চুলটা হচ্ছে ব্রাউন কালার, চুলটা একদম জট পাকিয়ে গেছে, চুলটাকে সুন্দর করে আঁচড়ে দিতে হবে। তোমাদেরকে আমি ছোট ছোট খেলনার ভিডিও এরপর থেকে অবশ্যই দেবো, তোমরা অনেকেই আমার এই খেলনার ভিডিওর জন্য ওয়েট করে থাকো। তো সেই জন্য এখন থেকে চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব অন্তত উইকে 2টো করে ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব, টুকটাক কোনো কিছুর বিষয়ের ওপরে। ওরা হয়তো খেলাধুলা করছে তার কিছু এরকম টুকটাক কিছু ভিডিও তোমাদেরকে অবশ্যই দেবো, যেগুলো তোমাদের পছন্দ হবে সেই অনুযায়ী, ঠিক আছে। এই ড্রেসটা তোমরা দেখো আর জানাবে কেমন দেখতে ড্রেসটা, হোয়াইটের ওপরে পিঙ্ক আর পার্পল, কত সুন্দর না ড্রেসটা। আর মুখটা হচ্ছে এইরকম, আর এই যে হাত, ঠিক আছে। এই ড্রেসটা খুব সুন্দর, পেছনটা দেখো এইরকম, পেছনের এরকম। আর এই যে চুলের কালারটা হচ্ছে ব্রাউন কালার, এই চুলের বারবিটা চুলের কালার ব্রাউন কালার। তো এই বারবিটা কেমন তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে। তো চলো এবার আরও একটা বারবি দেখাই। তো হলো, এটা হচ্ছে 5টা বারবি দেখানো হয়ে গেল তোমাদের, টোটাল 1 2 3 4, হ্যাঁ 5টা বারবি দেখানো হয়ে গেল। এবারে চলো, এবারে দেখাচ্ছি, আচ্ছা যেটা খোলা আছে ওটাই দেখিয়ে দিই। এটা বারবি না, বারবি বলতে এটা অন্যরকম, এটা বেবি বারবি। তো যাই হোক, এটা না মাথার এটা খুলে গেছে, এটা আমাকে লাগিয়ে দিতে বলেছে। এ দেখো, এটা না খুব সুন্দর কিউট দেখতে, মানে দারুণ দেখতে। কিন্তু আমার মনে হয় এটা গাড়ি টাড়িতে মনে হয় ঝোলানোর জন্য, এই যে এটা রয়েছে, ঠিক আছে। কিন্তু এটা এত সুন্দর কিউট দেখতে, এটা মানে মিষ্টুর খুব পছন্দের একটা ডল আর কি। তো দেখো বেবি, ও ড্রেসটা কিন্তু খুব সুন্দর, দেখো মানে রিয়েল যে আমাদের বাচ্চাদের যে ড্রেসগুলো হয় না, তো ওই রকম টাইপের ড্রেসটা। মাথায় এটা আবার খুলে যাচ্ছে, মাথায় এটা একটা শো। এই হচ্ছে এটা, এই বারবি ডলটা দেখতে পাচ্ছ, ড্রেসটা কি সুন্দর। এই যে ওদিকে মনে হচ্ছে কোনো কাজ, যে কি জানি না, মাথাটা এটা খুলে যাচ্ছে বলে এটা লাগিয়ে দেবো। তো ঠিক আছে, দেখে নিয়েছো আর একটা পুতুল হয়ে গেল, একটা ডল। এবারে চলো আরও একটা ডল, এই যে এবারে এই ডলটাকে দেখে নাও। এটা খুব সিম্পলের মধ্যে, ড্রেসটাও সিম্পল, বারবি ডলটাও একদম সিম্পল, ঠিক আছে। তো দেখো ড্রেসটা কিন্তু খুব সুন্দর, একদম সাধারণ একটা ফ্রক পরানো। তো এখানে একটা এরকম ডিজাইন করা আছে, এরকম প্লেন একটা সুন্দর ড্রেস ফ্রক, এরকম টাইপের মানে পরলেও দেখতে সুন্দর লাগে। আর এই যে চুলটা হচ্ছে ব্রাউন কালার, এটারও কিন্তু চুলটা দেখো ব্রাউন কালার, সব চুল আস্তে আস্তে এটা নর্মাল গাডার দিয়ে বাঁধা, ঠিক আছে। তো বুঝতেই পারছো এগুলো নিয়ে খেলাধুলা করা হয়, চুল আস্তে দেওয়া হয়, চুল বেঁধে দেওয়া হয় তার জন্য। তো এইটা হলো, তাহলে কটা পুতুল হলো টোটাল ডল দেখালাম আমি? 7টা হয়ে গেল, হ্যাঁ 7টা, 5টা 6টা 7টা ডল হয়ে গেল। এবারে দেখাচ্ছি, চলো। এই যে এটা হচ্ছে বক্সের ভেতরে আছে, তো এটা আমি বক্সের ভেতর থেকে কি খুলবো না দরকার নেই? খুলবো, আচ্ছা খুলছি। তো বক্সের ভেতরে দেখো, দেখিনি বক্সের ভেতরে কি কি আছে। এটা দামটাও তোমরা দেখে নাও, দামটা দেখতেই পাচ্ছ কত। আমি এরকম দেখাচ্ছি কেন, অলরেডি তো দেখাই যাচ্ছে, আমি আমার দিক থেকে বিচার করছিলাম। তো 99
বুঝতে পারছো দামটা একদমই কম, বললাম না। আর এই যে আছে এরকম ড্রেস পরা একটা, এরকম শর্ট ড্রেস পরা একটা সুন্দর একটা বারবি ডল, তার সাথে তার মাথায় ক্লিপ আছে, একটা আলাদা করে ড্রেস দেওয়া আছে, আর একটা কি যেন আছে, আর একটা কি যেন ছিল, একটা মানে ব্যাগটা কাছে নিচে পড়ে আছে, ওটাকে আমি তুলি। ঠিক আছে, তো চলো এটাকে খুলে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি। এই যে হ্যাঁ বললাম না ব্যাগ আছে, এই যে এই ব্যাগটা ছিল অরেঞ্জ কালারের ড্রেসের সাথে, অরেঞ্জ কালারের ব্যাগ, এই ড্রেসটার সাথে এই ব্যাগটা, দেখেছো এই ব্যাগটা এইখানটা এরকমভাবে রাখা ছিল। তো এইরকম হচ্ছে সেটা 99-এ যথেষ্ট, আর কি দেবে। তো দেখো ডলটা, আচ্ছা এটাকে হাতে নিয়ে নিই তাহলে ভালো করে দেখাতে পারবো। খুললাম না আর আমি, হ্যাঁ সব খুললে তো হয়েই গেল, ওগুলো তো সব অতগুলো তো ডল রয়েছেই, যদি ওর দরকার হবে তখন খুলে নেবে। দেখো ডলটা দেখতে এইরকম, চুলের ক্লিপ চাইলে নিজেরাও মাথায় দেওয়া যাবে, এই যে ক্লিপগুলো ব্লু কালারের, আর এই যে চুল বাঁধা ব্রাউন কালারের চুল, আর এই যেরকম ড্রেসটা পরা এই, আর এই যে ড্রেসটা, তো হয়ে গেল। তো চলো হয়ে গেল আরেকটা, এবারে এটা ঢুকিয়ে দে তো বাবা। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে বারবি ডলের মধ্যে লাস্ট, আর একটা ডল এখনও আছে আমি তোমাদের দেখাবো। তো এটা হচ্ছে লাস্ট বারবি ডল, আর বাকি আরেকটা ডল আছে তোমাদের দেখাবো, সেটা আলাদা রকমের। তো এই দেখো এইটা, এটার ভেতরে রয়েছে একটা এরকম ডল, একটা বেবি এরকম বারবি, তার সাথে একটা ব্যাগ আছে, ড্রেস আছে, ড্রেস দুখানা ড্রেস ছিল, একটা ড্রেস মনে হয় খুলে নেওয়া হয়েছে, হ্যাঁ দুটো ছিল, আর বাকি আরও কিছু মনে আছে নাকি ভেতরে, ঠিক আছে খুলেই দেখাচ্ছি তোমাদের। দেখো এটার প্রাইসটাও কিন্তু অল্প, 149, এগুলো বিশাল মার্কেট থেকে কেনা, বিশাল মল থেকে কেনা। তো বিশালে অফার থাকে, দেখি আর কিছু আছে নাকি, না আর কিছু নেই। তো দেখো এই যে বারবি ডলটা, এবার ভালো করে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই যে, আর এই যে বেবি বারবিটা বসে আছে, বেবি ডলটা বসে আছে, আর এই যে এরকম দেখতে এরকম একটা স্ট্যান্ডার্ড একটা মানে স্টাইলিশ একটা ড্রেস পরা রয়েছে, ফ্রক পার্টি ওয়্যার, তার সাথে ব্যাগ আছে, ব্যাগটা হাতেই আছে নাকি, হ্যাঁ হাতেই বেঁধে দেওয়া হয়েছে, ব্যাগটাকে গার্ডার দিয়ে ওরা বেঁধে দিয়েছে। আর এই দুদিকে দুটো ড্রেস রয়েছে, মনে হয় আরও দুটো ড্রেস মনে হয় ছিল নাকি ছিল না আমি জানি না, ছিল না না, ওরা এমনি হুক করা রয়েছে তাই না। তো এই যে এইরকম একটা ড্রেস, এরকম একটা পার্পল কালারটা, এগুলো কিছু পরানো হয়নি, পরানো হবে, কারণ যেটা পরানো থাকে বারবিতে দেখবে সেটাই কিন্তু মেন, বাকি যেগুলো দিয়ে দেওয়া হয় না ওগুলো অতটা ভালো হয় না, যদিও এগুলো খারাপ না ভালো, কিন্তু দেখবে এটাই কিন্তু সব থেকে বেশ একদম দারুণ ড্রেসটা। তো হয়ে গেল বারবি ডলের টোটাল দেখানো কমপ্লিট। তো তারপরে দেখো এই যে একটা সুন্দর ড্রেস পরানো একটা পুতুল, তো এটা এত সুন্দর দেখতে একটা পুতুল কেনা হয়েছিল আমাদের এখানে রাসের মেলার থেকে, তো এই ডলটা না দেখিয়ে পারলাম না, খুব সুন্দর মানে রাজস্থানি টাইপ মানে পোশাক পরানো, রাজস্থানি ব্রাইড নাকি যাই হোক কোনো একটা ব্রাইডের কোনো একটা জাতি বলবো না কী যেন বলে, এক একটা যেমন বেঙ্গলির একটা বেঙ্গলিদের বিয়েতে একরকম দেখবে, যে আমাদের মণিপুরীদের বিয়েতে একরকম ড্রেস পরানো হয়, রাজস্থানী যারা তাদের বিয়েতে একরকম ড্রেস পরানো হয়, এরকম আছে না কালচারগুলো আলাদা আলাদা। তো সেই রকমই কোনো একটা ব্রাইডের মানে পোশাক, কোনো একটা টাইপের ব্রাইডের পোশাক হবে হয়তো এটা, তো এইরকম কিন্তু দেখতে পাচ্ছ চোখ নাই, কি সুন্দর দেখতে ছিল ডলটা, কি সুন্দর ওড়না দেওয়া আছে, কি সুন্দর ক্রাউন পরানো, চোখটা নাই। তার কারণ হচ্ছে এর চোখটা উল্টে গেছিল, উল্টো চোখকে সোজা করতে গিয়ে চোখটা ভেতর দিকে চলে গেছে, চোখটা ভেতর দিকে ঢুকে গেছে, ওটাকে আর বার করতেও পারেনি ওরা, লাগিয়ে মানে চোখটা সেট করাও গেল না। এত সুন্দর বারবি মানে ডল, বারবি বলছি কেন, এত সুন্দর পুতুলটা মানে একটা ওই চোখটা ওরকম ডিস্টার্ব হওয়াতে পুরো পুতুলটা, এত সুন্দর পুতুলটা বিগড়ে গেল, অথচ নতুন পুতুল সেরকম খেলেও নি কিছুই না, জাস্ট ঘরে সাজিয়ে রাখা হয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো হয়ে গেল টোটাল বারবি ডলের কালেকশান, টোটাল ডলের কালেকশান তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল মানে আমি খুব একটা বেশি বললাম না যে খুব বেশি খেলনা কিন্তু ওদের অত কিনে দেওয়া হয় না, আগে যাও বা খেলনা আগে কেন ঘন ঘন খেলনার ভিডিও দিতে পারতাম, তখন খেলনা প্রচুর কেনা হতো,
আমার হাজব্যান্ড গিয়ে মানে যখনই কোথাও যেত খেলনা এটা সেটা কিনে আনতো, তার জন্য ওদের অনেক খেলনা হয়ে গেছিলো। কিন্তু যেহেতু এত খেলনা ঘরে হয়ে গেছে, মানে ঘরে জিনিসগুলোকে মানে রাখার অসুবিধা হয়ে যাচ্ছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, কিছু কিছু যখন ভেঙে যায় আরও অসুবিধে, ওগুলো বাদ না দিলে এই করতে করতে এত খেলনা ঘরে জমেছে, তার জন্য আমরা এখন ওদের খেলনা কেনা কমিয়ে দিয়েছি। যেহেতু খেলনা সেরকম আর কেনা হয় না, এখন প্রচুর আছে, এই দিয়ে ওরা খেলাধুলা করে, সেজন্য আর তোমাদের সাথে আমি সেরকম টয় কালেকশন ভিডিও শেয়ার করতে পারি না, এই হচ্ছে ব্যাপার। নাহলে সেরকম যদি হতো আর তাহলে তো আমাকে এখন দোকান দিতে হবে, মানে ওইরকমভাবে যদি ভিডিও শেয়ার করতে থাকি, ভিডিওর জন্য যদি খেলনা কিনতে থাকি, তাহলে তো আমাকে মনে হয় একটা দোকান বা শোরুম দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে কিন্তু, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, এক্ষুনি লাইক করে দেবে, ঠিক আছে? আর তো চলো, আরও নতুন যারা আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, এরকম টয় কালেকশনের ভিডিও বা টয় সংক্রান্ত বা বাচ্চাদের কোনো কিছু এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তার সাথে বেল আইকনটা ক্লিক করে অল করতে কিন্তু ভুলবে না। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।